দিস ইজ চিকেন হুপার চিকেন উইংস। এটা হচ্ছে ওই চিজ ফিস দিয়ে বানিয়েছে, ওই চিজ দিয়ে সস বানিয়েছে। ফার্স্ট চিকেন উইংস ট্রাই করুন। ব্যাপক ব্যাপক, 4টে 140 টাকা, ঠিক আছে, কম না। চিকেন হুপারটা নিয়েছে 179। খেয়ে দেখবো, এটা আমার দুজন বন্ধু সাজেস্ট করেছিল, সেই জন্য। খাওয়াটা খুবই চাপের ব্যাপার। ব্যাপক খেতে, একটা খেলে পেট ভরে যাবে। আমিও দুজনে হাফ খাবো, এটাও দূরে দূর আলাদা লেভেলে খেতে। বার্গার কিং থেকে নিয়েছি, আলাদা লেভেলে খেতে। 179, ভ্যালু ফর মানি।